পূজোর কদিন আগে থেকেই আমরা ভিড় করতাম এসে পৌষবাড়ির আঙিনায়। তুলি নিয়ে বসত মাধবদা ঘাম পালিশ করা গায়ে। ভরা নদীর মতো ছিলাটান আকাশ, তাতে হালকা মেঘের পারাপার, ধূপের ধোঁয়ার মতো মুখেপুরের বাতাস, আঙিনার ওপাশে দুধ সাদা কাশ, শিশির ধোয়া শিউলি ছাওয়া পথ। মা গো তোর আসতে কতক্ষণ? আমরা অবাক হয়ে দেখলাম আস্তে আস্তে ফুটে উঠছে কেমন টানা টানা শান্ত দুটো চোখ, কি মধুর মায়া ভরা হাসি। এভাবে অসুর মারে বুঝি, গর্জন তোলে দেবীর গায়ের মতো। মাধবদার ছানি পড়া চোখ কেমন তৃপ্তিতে চক চক, কেমন আবেশে কাঁদে, দুটো হাত নেচে ওঠে ঢাকের গুরু গুরু, নেচে ওঠে ধুনোর আগুন, দু চোখ ঝলসে ওঠে দেবীর, জেগে উঠছে জেগে উঠছে মা। পৌষবাড়ির আটচালা এখন ভেঙে গেছে, মাধবদার পল্লীর নবীন কারিগর বছর শেষে কটা টাকার জন্যে ত্রিপল দেওয়া ঘুচ্ছি ঘরে, ভরা বর্ষায় ভিজতে ভিজতে ক্লান্ত খোলা চোখে, শোলা বেত ঝলমলে কাঁচে অপরূপ কত মূর্তি করে। আকাশ নদীর বুকে উঠছে পড়া নেই, অবাত মাঠের বুকে হুলুস্থুল কাশ, গোলাপ জলের মতো টলটলে ভোর, বসতে রাঙিনায় হাতে কাশ ফুল যে অবুজ মুগ্ধ কিশোর, বুড়ো মাধবদার সাথে এরাও চলে গেছে সব। মা তুই জাগবি কিভাবে এত আলোক সজ্জা, তবু দেবীর মুখ ম্লান, মাটির প্রতিমা চাই প্রাণ, চায় না শিল্পের সম্মান।